দেখো অবস্থা কিরকম গালাগালি দেবে আমাদের। আমার কতটা কপাল ভালো, আসার সাথে সাথে হেলমেটটা রাখতে গিয়ে হেলমেটটা পরলো। আজকে অনেক দিন পরে খুব এক্সাইটেড যে আজকে সানডেতে ঘুরতে যাচ্ছি। 1 মাসের মধ্যে মোটামুটি ঠিক হয়ে যাবে, কিন্তু আর মোটামুটি ভালোই হাঁটতে পারছি। চা খেতে যাবো এক্সপ্রেসে, সবাই চলে এসছে। আমি রেডি হতে পারছি এখন, ফুল রেডি। এই যে হেলমেট, ট্রাইপড, মাইক। ভিডিওটা তোর বাবাকে পাঠাবো, গালাগালি দে। চলে আসলে তোর খবর নেই। এই যে এর জন্য লেট হয়েছে, পুরো লেট এর জন্য আমি দাঁড়িয়েই আছি। ঠিক আছে তেলটা কম করবো। প্রতিবার ঘুরতে যাওয়ার সময় কেউ না কেউ লেট করবেই। ওই যে তেল ভরতে এখনো দাঁড়িয়ে আছি ওদের জন্য। গাড়ি আমি চালাচ্ছি আর আমার গাড়ির তো অবস্থা খারাপ। ওই চল চলো, ভগবানের নাম নিয়ে বেরাও। আজকে ওখানে বেসিক্যালি যাওয়ার কারণ হলো যে ওখানে সুপার বাইকগুলো দেখবো। সুপার বাইক তো সবার ড্রিম বাইক, এবার কবে কিনতে পারবো জানি না, কিন্তু অন্যদের চালানো দেখে তো মজা নেবো। সানডে রাইডে মজাই আলাদা, পুরো ফাঁকা রাস্তা, বিন্দাস চলো। হালকা কুয়াশা, হালকা ঠান্ডা, বেশি ঠান্ডা নেই। চালাচ্ছি একটু, এতক্ষণ 20-25 আসছিল, একটু অপমান করে দিলাম। ওই দেখো অবস্থা দেখো, 50 উঠলে যাবে। আর ওই রাস্তায় তো ভরা, আমার এই রাস্তাটায় উঠলেই না একটা আলাদা মতন মজা লাগে। আমি কলেজ যাওয়ার সময় এই রাস্তাটা থেকে যাই, একটা আলাদা রকম মজা লাগে। তখন ক্যামেরা লাগে না। হ্যাঁ, এখান থেকে ভিউটা কত সুন্দর, ওদিকে এয়ারপোর্টের ভিউ। একটা জিনিস দেখো, সকালবেলা আমার কতটা কপাল ভালো, আসার সাথে সাথে হেলমেটটা রাখতে গিয়ে হেলমেটটা পরলো। হেলমেটটা পরে এই দেখো, পুরো এই দেখো হেলমেটটা। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আসার সময় খুব মজা হয়েছে। হেলমেটে লাগিয়ে নেবো। আর এখানে কিছু দাদাদের সাথে পরিচয় হয়েছে, এই এরা সব আজাদিন যাচ্ছে রাইডে, সবার কাছে বুলেট রয়েছে। এখন এই কাকার দোকানে দাঁড়িয়েছি, এবার একটু চা খাবো। ওই যে কাকা চা রেডি করছে।
আচ্ছা তোমার সাথে কথা বলে ভালো লাগবে। এনজয় এনজয় এনজয়। আজকে ভাবলাম সুপার বাইক দেখবো বলে আসলাম, অনেক দিন বসে আছি, কোনো সুপার বাইকই দেখতে পাচ্ছি না। আমাদের কপালটাই খারাপ। আর অন্যদিন যেদিন শ্যুট করবো না, ক্যামেরা না নিয়ে আসি, সেদিন কত সুপার বাইক সানডে করে থাকে। আর আজকে আমাদের কপালটা খুব ভালো, ভালো বলতে হবে, যাতে আমরা সুপার বাইক দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না বলো তো? আমাদের দেখলে কষ্ট হবে যে আমাদের সামনে সুপার বাইক, তাই যার জন্য সুপার বাইক দেখবো, সবার সাথে মিট করবো, সেটা কিছুই হলো না। এখন আমরা আবার দক্ষিণেশ্বর যাচ্ছি, সবাই রেডি, চল। এখন গাড়ি ভাই চালাচ্ছে, এতদিন আমি চালাচ্ছিলাম। Walking away, your words are lost on me. It's taking everything not to turn around, throw it away, see if you'll let go of me when you're not holding me. I can see it now, hey, when I lose, but if I'm gonna lose you. সবার ভিড় দেখো, সবাই স্নান করছে। এই দেখো, আমি ফোনের ক্যামেরা করছি, তার জন্য মানে জুম করলে হয় ছবি কোয়ালিটি খুব বাজে আসে, তাই জুম করছি না। আমরা চলে যাচ্ছি, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, পুলিশ আসলে বলা যায় না কি করবে। আর এখানে আসার পরে শুনলাম আজকে মনে হয় কোথাও মিটিং আছে, তাই অনেকে রাইডে বেরোয়নি, নাহলে বেশিরভাগ টাইমই সানডেতে সবাই রাইডে বেরোয়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর শেয়ার করো। টাটা।